আজকে আমরা একটা ইংরেজি কবিতা পড়ব, সেটা ইংরেজি উচ্চারণ সহকারে এবং বাংলা অর্থ সহকারে। কবিতাটির নাম হচ্ছে রেইন রেইন গো অ্যাওয়ে। তার বাংলা অর্থ দাঁড়ায় বৃষ্টি বৃষ্টি চলে যাও। ওকে, লেটস গেট স্টার্টেড। চলুন শুরু করি। রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি বৃষ্টি চলে যাও। কাম অ্যাগেইন অ্যানাদার ডে, অন্য আরেকদিন এসো। রেইন রেইন গো অ্যাওয়ে, কাম অ্যাগেইন অ্যানাদার ডে, বৃষ্টি বৃষ্টি চলে যাও, অন্য আরেকদিন এসো। লিটল বেবি ওয়ান্টস টু প্লে, ছোট্ট শিশুটি খেলতে চায়। রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি বৃষ্টি চলে যাও। লিটল বেবি ওয়ান্টস টু প্লে, ছোট্ট শিশুটি খেলতে চায়। রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি বৃষ্টি চলে যাও। রেইন রেইন গো অ্যাওয়ে, কাম অ্যাগেইন অ্যানাদার ডে। লিটল বেবি ওয়ান্টস টু প্লে। Rain, rain, go away. Rain, rain, go away. Come again another day. Little baby wants to play. Rain, rain, go away. Thank you very much for being with us. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।